पता है हम लोग मिट्टी का प्रेशर कुकर भी लाया है, जो आप पूरे नॉर्मल घर में आराम से राइस चावल दाल सारा चीज आराम से बना सकते हो। वेलकम बैक टू आवर चैनल इन अ ब्रैंड न्यू ब्लॉग। आमी ओबी आर आपनारा देखछेन आमार चैनल ओबी दीदी क्रिएशन। केमन आछेन सबाई? दुर्गापूजा तो आर हाते गोना दिन, आर दु सप्ताह बाकी नहीं महालय आसते। तार आगे आमी ओबी आपनादेर निये जाबो ई कलकातार बुके। नर्थ कलकाता चालू हो गेछे सबथेके बड़ो एक मास ब्यापी पूजोर आगे शपिंग करार सेरा ठिकाना। गड़ियार, हाथीबागान, एसप्लैनेड अनेक तो घुरेछेन, किन्तु ई मेलाते अनेक कम जामे অনেক ভালো ভালো জিনিস আপনারা পেয়ে যাবেন। তো কোথায় চলছে উত্তর কলকাতায়, কিভাবে আসবেন, এন্ট্রি ফি আছে কি না, এই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করি। তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে আজকের যে মেলা প্রাঙ্গণ, এই যে দেখতেই পাচ্ছ 18তম বর্ষ শারদীয়া মেলা 2024 সামনেই আসছে হচ্ছে পুজো। সেই পুজো উপলক্ষে হচ্ছে এই মেলার আয়োজন করা হয়েছে। এইটা হচ্ছে ফন রেড, কত সুন্দর তাই না? আচ্ছা এখানে বলে রাখি, এখানে হচ্ছে একটা টিকিট কাউন্টার আছে মাঝদিকে দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে 10 টাকা করে তোমাদের টিকিট কেটে এই গেট দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে। তাহলে চলো এবারে মেলায় গিয়ে তোমাদের পুরো ভেতরটা ঘুরিয়ে দেখা। গেট দিয়ে প্রবেশ করে প্রথমেই তোমরা ডান দিকে দেখতে পাবে এই রাধা গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার। প্রত্যেকটা মেলাতেই কিন্তু দাদারা দোকান দিয়ে থাকে, আর এখানে যে কোনো মেলায় কমপ্লিট হয় না যদি সেই মেলাতে খাবার দোকান, আর সেই খাবার যদি হয় জিলিপি, কটকটি, নিমকি, গজা, আহা হা, মানে দেখে আমার তো জিভে জল চলে আসছে, আমি কথা বলবো কি। তবে বলে রাখি এই মেলাতে কিন্তু গরম গরম সব জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। हेलो सर, हम लोग मिट्टी बाजार से आए हैं, सारा मिट्टी बाजार का प्रोडक्ट लेके आए हैं, जो हम लोग का जो हेल्दी प्रोडक्ट है और क्रिएटिव थोड़ा प्रोडक्ट है। तो सर फिर से हम लोग चैनल पे आए हैं और हम लोग सर के चैनल में फिर से दिखा रहे हैं कि हम लोग सारा कलेक्शन मिट्टी का लेके आए, जैसे कि मिट्टी का बॉटल है आपको, थोड़ा सा लाउ डिजाइन का बॉटल हम लोग क्रिएटिव थोड़ा किए है। अभी जैसे नॉर्मल प्लांटर आप देखते हो तो अभी हम लोग थोड़ा सा ज्यादा क्रिएटिव किए, जो आपका प्लेट के साथ नॉर्मली आप डाइनिंग टेबल और सब में रख सकते हैं क्रिएटिव। हम लोग जैसे क्रिएटिव में थोड़ा सा डिनर सेट की है, सारा क्रिएटिव है और आप यूज कर सकते हो घर में आराम से, डिनर सेट में, मैरिज सेरेमनी में यूज कर सकते हो। ये टी सेट है हम लोग का, हम लोग सारा चीज ही मिट्टी का है। जैसे ये कढ़ाई है, इसमें आप राइस चावल दाल बिरयानी एंड ऑल सारा चीज आप बना सकते हो, और डिफरेंट डिफरेंट कढ़ाई हांडी, और जहाँ तक पता है हम लोग मिट्टी का प्रेशर कुकर भी लाया है, जो आप पूरे नॉर्मल घर में आराम से राइस चावल दाल सारा चीज आराम से बना सकते हो, इंधन आराम से खोल के आराम से आप बना सकते हो। और जैसे भी आपका होता है, जैसे मिट्टी का हम लोग का पहले नल वाला था, तो अभी हम लोग थोड़ा मशीन वाला लेके आए कि आप मशीन से क्लिक करोगे और यहाँ से पानी निकलेगी। उसमें बहुत सारी कलेक्शन है जो आप ले सकते हो, आ सकते हो। जैसे चाय बनाने का हम लोग का रहता है ना पैन, तो जस्ट पैन है हम लोग का चाय बनाने के लिए, और हम लोग डिफरेंट डिफरेंट मसाला रखने के लिए भी है, जो कि हम लोग मसाला रखते हैं तो ये आप मसाला भी इसमें रख सकते हो, और ये सारा निकाल के आप कुकिंग भी कर सकते हो पूरा मिट्टी का फ्लेवर के साथ, जो आपका हेल्दी भी रहेगी और हेल्थ वाइज भी अच्छा रहेगी। ये देखो हम लोग थोड़ा कलरिंग बाटी एंड ऑल लेके आए हैं। हम लोग का सारा ग्लासेस का कलेक्शन है, ये देखो ये थोड़ा यूनिक है ग्लासेस का, ये सारा ग्लासेस कलेक्शन है, ये सारा हम लोग 150 करके दे रहे हैं। इसमें बहुत सारा कलेक्शन है जो अभी निकल चुकी है, और डिफरेंट डिफरेंट कलेक्शन है। मिट्टी का जो तवा होता है हम रोटी बनाने के लिए आप यूज कर सकते हैं, पूरा इन्हें नेचुरल रोटी बनती है, और हांडी बिरयानी हांडी जो रहती है
वो सारा आप यूज कर सकते हैं बिरयानी हांडी के पर्पज पे। आप हांडी मटन बिरयानी जो भी आपको बनाना है आप आराम से बना सकते हो, पूरा 100% न्यूट्रिशन में खाना बनती है और डिफरेंट डिफरेंट हांडी बिरयानी एंड ऑल सारा चीज आप बना सकते हो ए टू जेड। और हम लोग डिफरेंट डिफरेंट जो सेट होता है कलरिंग का वो भी लेके आए। ये देखो ये जो चाय का सेट रहता है मेरे सेरेमनी एंड ऑल में और इसका 1050 है। ये सारा कलेक्शन है डिफरेंट डिफरेंट प्राइस एंड ऑल। आप लोग आइए, हम लोग अभी है हम लोग सिथिर मोड में है, यहाँ पर आप आ सकते हैं और सर के चैनल में प्लीज विजिट कीजिए अविदिति क्रिएशन को। प्लीज लाइक कमेंट एंड सब्सक्राइब क्योंकि ये बहुत हार्डवर्क करते हैं और हम लोग को पहले यही इन्हीं लोग के चलते हम लोग वायरल होते हैं और हम लोग का बहुत सेल इन लोग के चलते आता है। तो प्लीज सर को लाइक कमेंट एंड सब्सक्राइब कीजिए और प्लीज 1 मिलियन 2 मिलियन 1 मंथ 2 मंथ में पहुंचाइए सर को। थैंक यू सो मच सर आने के लिए, बहुत अच्छा लगा सर मिलके आपसे, बहुत अच्छा लगा। अरे तुम्हें देखा है, यही होच्छे राधा गोविंद मिष्ठान भंडार, यही होच्छे एकदम गेट, ठीक है। यही गेटर पास ही होच्छे राधा गोविंद मिष्ठान भंडार, तुम्हें देखिए दिला। আর ঠিক তার উল্টো দিকে দেখো হচ্ছে এখানে ডাইরেক্ট হচ্ছে রূপা, তোমরা জানো হচ্ছে আন্ডারওয়ার যে গার্মেন্ট রূপা তাদের হচ্ছে স্টল দেওয়া হয়েছে এখানে, খুব বিশাল স্টল। এবং এখান থেকে যদি তোমরা কেনো তাহলে হচ্ছে 50% অফ পাবে। দেখো প্রচুর স্টল রয়েছে আর শুধুমাত্র যে আন্ডার গার্মেন্টস তা কিন্তু নয়, এখানে ছেলেদের প্রচুর কিন্তু এরকম প্যান্ট রয়েছে। দেখো এই যে প্যান্ট গুলো দেখতে পাচ্ছ, হাফ প্যান্ট রয়েছে, ফুল প্যান্ট রয়েছে এবং সামনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে, ঠিক আছে। আমি একটু ক্লোজ দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ছেলেদের যে কুর্তা হয় সেই কুর্তাগুলো এখানে রয়েছে, এই যে কুর্তাগুলো দেখো এরকম কুর্তা যেগুলো ছেলেদের জন্য সেগুলো হচ্ছে দাম মাত্র হচ্ছে এই যে 150 টাকা। এবারে তোমাদের কিছু দেখাই যেগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় সংসারে আমাদের সবসময় লেগেই থাকে, আমরা তো বাঙালি চা কফি তো খেয়েই থাকি। তো এখানে দেখো প্রচুর ধরনের এরকম সিরামিক কাপ এসেছে যেগুলো হচ্ছে জোড়া 25 টাকা থেকে শুরু হয়েছে। এছাড়াও এখন তোমরা জানো যে এখন হচ্ছে মেলামাইনের যে বিভিন্ন রকমের কাপ প্লেট এসছে যেগুলো হচ্ছে মাইক্রো ওভেন ইউজ করা যায় সেইগুলোর এখানে দোকান বসেছে একই সাথে, এবং এত সুন্দর কালারফুল না বলে বোঝানো সম্ভব নয়। প্রত্যেকটা জিনিস হচ্ছে আই ক্যাচিং এবং খুব ভালো লাগছিল ট্রাই করতে বিকজ দামগুলো কিন্তু বেশ রিজনেবল ছিল। এরপরে তোমাদের দেখাই হচ্ছে জুয়েলারি কালেকশন, প্রচুর প্রচুর এইরকম জুয়েলারির দোকান দেওয়া হয়েছে। আর এই যে জুয়েলারিগুলো তোমরা দেখতে পাচ্ছ এই জুয়েলারিগুলোর দাম কত জানো? মাত্র 30 টাকা। মানে তোমরা যদি হার নাও, কানের নাও এবং সেট, সবকটা হারে কিন্তু দেখো এখানে সেট রয়েছে এবং কানেরগুলো দেখো কি অপূর্ব সুন্দর। আর এই যে চোকারগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু সবই হচ্ছে কানের দিয়ে সেট নিয়ে মাত্র 30 টাকা। এবারে দেখাই হচ্ছে এই মেলাতে এসছে হচ্ছে জয়পান বলে একটি দোকানের স্টল, যেখান থেকে তোমরা আমাদের ঘরের বিভিন্ন আসবাবপত্র থেকে আরম্ভ করে এখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে গ্যাস ওভেনের সমস্ত রকম জিনিস এবং স্টাইলিশ গ্যাস ওভেনগুলো দেখো কি সুন্দর কালারফুল স্টিকার দেওয়া হচ্ছে, গ্যাস ওভেন তোমরা এখান থেকে পেয়ে যাবে। এরপরে দেখাই সামনেই আসছে হচ্ছে দুর্গাপুজো, তো মাকে বরণ করা হচ্ছে সেই যে ছবি দেখুন এখানে একটা কাপড়ের ওপর সেটাকে তুলে ধরা হয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে তা নিশ্চয়ই আপনারা বুঝতেই পাচ্ছেন। আর আমরা যে দোকানটা এখন এসেছি সেটা হচ্ছে কোজাগরি। এই যে এখানে শুধু মায়ের মুখ আঁকা যে শাড়ি রয়েছে তা কিন্তু নয়, এখানে প্রচুর প্রচুর এরকম শাড়ির কালেকশান রয়েছে। এই যে দেখো আরও একটা দেখাই মা দুর্গার মুখ আঁকা সুন্দর একটা ছবি এখানে দেখতে পাচ্ছ এবং এইগুলোর দাম জানো মাত্র 750-800 এই রেঞ্জে শুরু, এইরকম তোমরা কিন্তু মেলা ছাড়া আর কোথাও পাবে না। এরপরে চলে এলাম হচ্ছে ডলার লাক্স, এখানেও এনাদের একটা আউটলেট দিয়েছে যেখানে দেখতে পাচ্ছ 50% অফ। এবং সব থেকে বড় কথা বাইরে যে জামা এবং প্যান্টগুলো এখানে লাগানো রয়েছে দেখো সেইগুলো সবেতেই কিন্তু 100 টাকা থেকে শুরু হয়েছে, 100 টাকা পার পিস। এখানে হচ্ছে ছেলেদের এবং মেয়েদের শর্টস যে প্যান্ট রয়েছে সেগুলোকে এখানে রাখা রয়েছে, অপূর্ব এবং প্রচুর স্টক রয়েছে। এরপরে তোমাদের বেশ কিছু কালেকশন দেখাবো যেটা হচ্ছে 99-এ, মানে এই মেলাতে দেখতেই পাচ্ছ তোমরা যে কত কম টাকায় জিনিস পাওয়া যাচ্ছে। কলকাতার আর কোনো মেলাতে এত কম দামে এই কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় কি না আমার তো জানা নেই। এখানে দেখো মেয়েদের যে টপগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মাত্র 99। এই টপটা আমি তোমাদের স্পেসিফিক্যালি দেখাচ্ছি, দেখো পিঙ্ক রঙের ওপরে ময়ূর আঁকা রয়েছে, কি অপূর্ব সুন্দর। এবং প্রচুর ড্রেস রয়েছে, শর্টস রয়েছে এবং প্যান্টস রয়েছে। এই যে প্যান্টগুলো এগুলো হচ্ছে ইউনিসেক্স প্যান্ট, ছেলে এবং মেয়ে উভয়ই পরতে পারে। এবং এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছে এগুলো মাত্র 99 টাকায়। এরপরে কিছু মেয়েদের ড্রেস দেখাই, দেখো এই যে মেয়েদের যে ফ্রক টাইপের ড্রেসগুলো রয়েছে এগুলো হচ্ছে 249।
অনলি 249। এছাড়াও কিন্তু এখানে প্রচুর কালেকশন রয়েছে, শুধু যে শর্টস ড্রেস রয়েছে তা কিন্তু নয়, বেশ কয়েকটা লং ড্রেসও দেখছি। সেই লং ড্রেসগুলোর দাম হচ্ছে মোটামুটি এই যে এইগুলো দেখো, ফ্রকের আরও কিছু কালেকশান, এগুলো সবই কিন্তু 249 পেয়ে যাবে তোমরা। এরকম ফ্লোরাল ডিজাইনে প্রচুর কালেকশান রয়েছে এখানে, শুধুমাত্র যেগুলো হ্যাঙ্গিং করা রয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। আর ওপরে দেখো পার্টি ওয়্যার রয়েছে যেগুলো হচ্ছে 499। অপূর্ব সব কালেকশান এখানে পাবে তোমরা। এরপরে দেখাই এমআই নিউ কালেকশান ব্যাগস, এই স্টোর A6 নম্বর স্টোরে আমরা এখন চলে এসেছি। প্রথমেই তোমাদের দেখালাম হচ্ছে মেয়েদের জুয়েলারি, তার সাথে দেখিয়ে দিলাম ম্যাচিং করে কীভাবে ড্রেস কিনবে। এবার চলে এসেছি ম্যাচিং করে তো তোমাদের ব্যাগও নিতে হবে, তাই না? তো এই যে দাদা এখানে স্টল দিয়েছে, এখানে দাদার এখানে সবই কিন্তু যে ব্যাগগুলো তোমরা দেখতে পাচ্ছ সবই হচ্ছে ফ্যান্সি ব্যাগ, এবং এই ব্যাগগুলো স্টার্টিং প্রাইস কিন্তু 440 থেকে চালু হয়েছে। এখানে ছোট বড় বিভিন্ন হ্যান্ডব্যাগ রয়েছে, সাইড ব্যাগ রয়েছে, মেয়েদের প্রচুর কালেকশান, ঠিক আছে? তো এরকম নানা রকমের ডিজাইন, এই যে সাদা ব্যাগটা দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে 550 টাকা। এরপরে তোমাদের বেশ কিছু দেখো ডেলি অ্যাপ্লায়েন্সের জিনিস দেখাই। এখানে দাদা একটা জিনিস দেখো বাদাম দিয়েছে, দিয়ে জাস্ট এটাকে দেখো এটাকে সুইপ করছে, সুইপ করার পরে এখানে তোমাদের দেখাই এই যে আমার হাতে দিলেন উনি, দেখো পুরো বাদামটা চপড হয়ে গেছে। মানে এটাকে এত সুন্দরভাবে তোমরা ব্লেন্ড করে কাজে লাগাতে পারো, আলু যদি চিপস বানাতে চাও দেখো কত ফাইনভাবে এটাকে তৈরি হয়ে যাচ্ছে। এবার একটা জিনিস দেখাই দেখো, ছোটোবেলায় তো আমরা দুর্গাপুজোয় সবাই বন্ধুকে ক্যাপ ফাটিয়েছি, কিন্তু এইরকম জিনিস কি তোমরা করেছো? একটা দেশলাই কাটি দেওয়া হলো বন্ধুকে, এটাকে দেখো জাস্ট ফাটানো হচ্ছে, মানে দেশলাই কাটিতে বাজছে। দেখাই তোমাদের হচ্ছে আমাদের ঘরের আসবাবপত্র, বিরাটি থেকে দাদারা চলে এসছে এখানে। ফোন নাম্বারটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যদি তোমরা কিছু এখান থেকে মেলা থেকে অর্ডার করো তাহলে হচ্ছে বেশ ভালো একটা ডিসকাউন্ট পাবে, যেটা কিন্তু দোকানে তোমরা পাবে না। এবং অল ওভার কলকাতায় হচ্ছে ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু ফ্রি, যদি এই মেলা চলাকালীন তোমরা এখানে বুকিং করতে পারো। আর এখানে সোফা কাম বেড মোটামুটি প্রাইস 32,500 থেকে স্টার্টিং রয়েছে। এবারে অনেক তো ঘোরাঘুরি করেছি, অনেক তো জিনিস দেখেছি, কিন্তু যারা বই প্রেমী আছে তাদের কিন্তু নিরাশ করবে না এই মেলা। এই মেলাতে প্রচুর দেখো এরকম বইয়ের কালেকশান নিয়ে চলে এসছে আরও একটি স্টল, যেখানে তোমরা প্রচুর ইংলিশ বইয়ের কালেকশান তো পাবেই, তাছাড়া বাচ্চাদের এভরিথিং, মানে একদম যারা বাচ্চা 0 থেকে 5 ইয়ার্স তাদেরও কিন্তু এখানে বই তোমরা পেয়ে যাবে। আমি একবার জাস্ট দোকানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে যে ডিকশনারি, সেই ডিকশনারিগুলো পাওয়া যাচ্ছে মাত্র 100 টাকায়। বইয়ের মূল্য হয়তো টাকা দিয়ে বিচার করা সম্ভব নয়, কারণ বই তো আমাদের জ্ঞান প্রদান করে, তাকে টাকা দিয়ে কি মাপা যায় বলুন তো। এবারে দেখাই হচ্ছে আয়ন্স কালেকশান, ফোন নাম্বারটা আপনারা দেখে নিয়েছেন, ফোন নাম্বারটা একটা কারণেই দেখাই, কারণ হচ্ছে এই মেলার পরেও যদি আপনারা ওনাদের কাছ থেকে কিছু নিতে চান তাহলে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে দাদারা লখনউ থেকে এসেছেন, এবং এই যে স্যুটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুর্দান্ত, মানে এগুলো 3 পিস রয়েছে, 4 পিসও রয়েছে এক একটা। আর এর প্রাইস রেঞ্জ মোটামুটি 850 টাকা থেকে শুরু আছে, 1,000 টাকা, 1,200 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জে রয়েছে। তো আমাদেরই অনুরোধে দাদা আপনাদের একটা স্টোল দেখাচ্ছে, দেখুন কি অপূর্ব সুন্দর, এটার দাম হচ্ছে 850 টাকা, এবং এগুলো কিন্তু ইউনিক ডিজাইন, এগুলো কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না, একমাত্র এই স্টোরেই এনাদের কাছেই আপনারা কিন্তু এই প্রাইসেই পেয়ে যাবেন। আর এখন গামছা প্রিন্টেড শাড়ি, গামছা প্রিন্টেড জামা সব কিছু যদি চলে এসছে তার নিদর্শন এই যে সামনেই দেখালাম আমাদের। আচ্ছা এবারে দেখাই হচ্ছে অনেক বোম্বাই ফেন্সাই কভার, অর্থাৎ ফোনের কভার। এখন তো আমরা নিত্য নতুন হচ্ছে ফোনের কভার চেঞ্জ করতে থাকি, ফোনও যেরকম চেঞ্জ করি কভারও চেঞ্জ করি, তো এখানে আপনারা চাইলে বিভিন্ন রকমের কিন্তু ফোনের কভার পেয়ে যাবেন। আরও কিছু ব্যাগের কালেকশান এবারে আপনাদের দেখিয়ে দিই, এইগুলো হচ্ছে লেডিস ব্যাগস এখানে রয়েছে। আর এই যে সামনে দেখো কি সুন্দর একটা ফুল আঁকা ব্যাগ, যেটার দাম হচ্ছে মাত্র 250 টাকা, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র 250 টাকা। এছাড়াও এনাদের কিন্তু প্রচুর এরকম ব্যাগের কালেকশান রয়েছে যেগুলো 250 টাকা থেকে আরম্ভ ঠিকই, তবে 300-350-এর মধ্যেই সব ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইন এবং ব্যাগের যে সাইজ তার উপর ডিপেন্ড করে দামটা ভ্যারি করছে, ম্যাক্সিমাম ব্যাগই কিন্তু 250 টাকায় পাবেন। এরপরে আপনাদের কিছু দেখাই হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি, দিদি এসছেন হচ্ছে এয়ারপোর্টের কাছ থেকে, প্রচুর প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি, উনি একজন বয়স্ক মহিলা,
তো উনি এটা শুরু করেছেন বেশ কিছুদিন হলো, তো এই ফার্স্ট ওনার এই মেলাতে উনি স্টল দিয়েছেন। সামনেই আসছে দুর্গাপুজো, আর এই যে হারটা দেখুন কি অপূর্ব সুন্দর না, এই সেটটা মানে কানের দিয়ে দাম হচ্ছে 250 টাকা। তো আমি ওনার নাম রূপা দে এবং ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এখানে দেখুন মাছের যে ডিজাইনের একটা হার তৈরি করা হয়েছে, এবং শান্তিনিকেতনে গেলে একতার আমরা দেখতে পান সেইটা দিয়ে এটা তৈরি করা হয়েছে। অপূর্ব সব কালেকশান কিন্তু এই মেলাতে না এলে আপনারা দেখতে পাবেন না। এরপরে দেখায় কিছু ব্লাউজের কালেকশান, আর সেখানেও দেখুন সেই গামছা প্রিন্টের নিদর্শন এখানে দেখতে পাচ্ছি। আর এই যে ব্লাউজগুলো দেখছেন এগুলো মোটামুটি 450-500 এই রেঞ্জ থেকেই কিন্তু স্টার্টিং হচ্ছে, ঠিক আছে। এবারে আপনাদের দেখাই ভিআইপি প্রিমিয়াম অর্থাৎ স্টিলের জিনিসের দোকানপত্র। মেলাতে এসেছি, সংসারের জিনিসপত্র কিনবো না, শুধু সাজের জিনিস কিনবো, ড্রেস কিনবো, তা কী করে হয়, আমরা তো প্রত্যেকেই সংসারী। আর এখানে স্টিলের জিনিস দেখতেই পাচ্ছেন, যারা ব্যবসা করে তাদের জন্য দেখুন এই থালাগুলো বেশ ভালো এবং খুব রিজনেবল প্রাইসে এখানে স্টিলের জিনিস আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর কালেকশান রয়েছে, স্টিলের হাঁড়ি এই প্রথম আমি দেখলাম, এবং এগুলো সবই কিন্তু মাইক্রো ওভেনে আবার ইউজও করা যাবে। এবারে আমাদের কিছু ড্রেস দেখাই যেগুলো এত সুন্দর ইউনিক প্রিন্টেড, মানে ড্রেস যেগুলো এই যে প্যান্টগুলো দেখুন মেয়েদের, এগুলো হচ্ছে 130 টাকা করে, যা নেবেন 130 টাকা। আর এবারে কিছু টপস দেখাই আপনাদের, টি শার্ট দেখাই, দেখুন কি সুন্দর প্রিন্টেড টি শার্ট না এগুলো, খুব সুন্দর, আমার তো এগুলো খুব পছন্দ হয়েছে, খুব খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন লাগলো, দাম মাত্র 180 টাকা। এছাড়াও মেয়েদের প্রচুর টপ এখানে পেয়ে যাবেন। এনারা এসছে হচ্ছে জেডএক্স গার্মেন্টস থেকে, A22 নম্বর স্টল, এই স্টল নাম্বারটা মনে রাখবেন তাহলেই হবে। এবারে অনেক তো মেয়েদের জিনিস দেখালাম, এবারে একটু ছেলেদের জিনিস তো দেখাই, সামনে পুজো আসছে, শুধু মেয়েরা তো আর সাজবে তা নয়, তো ছেলেদেরও এখানে কিন্তু প্রচুর এরকম শার্টস এবং টি শার্ট রয়েছে। আর মেয়েদের কালেকশান তো ভর্তি, মানে যেদিকে আমি যাচ্ছি সেদিকেই হচ্ছে মেয়েদের কালেকশান। তো যাই হোক, ছেলেদের জামাগুলো মোটামুটি 350-400 টাকা থেকে শুরু আছে। এবারে দেখাই হচ্ছে মেদিনীপুরের আচার ও হজমি, তো এনাদের স্টল প্রত্যেকটা মেলায়, আমরা যতগুলো মেলা কভার করি আপনারা জানেন যে আমরা সমস্ত মেলা কলকাতা এবং তার আশপাশের মেলা আমরা কভার করি। তো এখানে সেই দাদারা চলে এসেছেন, এবং শুধু যে এখানে আচার পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে কিন্তু পাঁপড় এবং হজমিগুলি সেগুলো পাওয়া যায়, যে আমলকির আচার দেখতে পাচ্ছেন। এছাড়াও পাশে রয়েছে মশলা, বিভিন্ন রকমের মিক্সড আচার রয়েছে, ফ্রুট আচার রয়েছে, বিভিন্ন ধরনের আচার আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন, এবং ফ্রেশ কোয়ালিটি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এরপরে আপনাদের দেখাই হচ্ছে গণপতি হ্যান্ডিক্যাপে আমরা চলে এসেছি, যাদের বাড়িতে গণেশ রয়েছে অথবা গোপাল ঠাকুর রয়েছে, গোপাল তো অনেকেরই ঘরে রয়েছে, তো গোপালের ড্রেস, তার মাথার পাগড়ি বিভিন্ন ধরনের, এবং ঠাকুর বসানোর সিংহাসনের যে আসন সেটাও আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এবারে আপনাদের দেখাই জুট ব্যাগ, পরিবেশ বান্ধব জুট ব্যাগ। আপনারা জানেন যে কলকাতা একসময় হুগলি নদীর ধারে জুট শিল্প অর্থাৎ পাট শিল্প গড়ে উঠেছিল, কিন্তু ইংরেজরা চলে যাওয়ার পর থেকে আস্তে আস্তে সেই শিল্প আজ একদম তলানিতে ঠেকেছে, আর এটা যে কতটা পরিবেশ বান্ধব তা বলার অপেক্ষা রাখে না। তো এখানে যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার 90% কিন্তু জুট অর্থাৎ পাট দিয়ে তৈরি করা হয়েছে, আর 10% ব্যাগ হচ্ছে সুতির কাপড়ের ওপর তৈরি করা হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই প্লাস্টিকের জমানায় পরিবেশ যেখানে দূষিত হচ্ছে সেখানে এই ভাবনাকে আমরা সাধুবাদ জানাই। আর এই জুটের ওপরও দেখুন এইরকম ডিজাইন তো করা যায় তাই না, তো সেই জুটের ওপর এই যে ডিজাইন করে ব্যাগগুলোর দাম রাখা হয়েছে মাত্র 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আমরা এখন চলে এসেছি হচ্ছে ঠিক মেলার মিডিল পোর্শনে, আর মিডিল পোর্শনে দেখতেই পাচ্ছ এখান থেকে হচ্ছে খাওয়া দাওয়ার পুরো হচ্ছে অ্যারেঞ্জমেন্ট রয়েছে, পাবড়ি চাট থেকে আরম্ভ করে লস্যি থেকে জুস থেকে আরম্ভ করে, আর এখানে হচ্ছে বাচ্চাদের হচ্ছে প্লে ইকুইপমেন্ট দেখতেই পাচ্ছ। তো বাচ্চাদের যারা এখানে মেলায় আসবে তাদের জন্য কিন্তু দুর্দান্ত, ঠিক আছে। দেখো প্রচুর এখানে রাইডস রয়েছে বাচ্চাদের। তো মাঝখানের পরিবেশটা ঠিক এই রকম, এদিকে তোমাদের যেরকমটা বললাম যে ফুড কোর্ট হচ্ছে, তো পটেটো চিপস দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে মুম্বাইয়ের বড়া ভাও রয়েছে, আর এইদিকটা হচ্ছে বাচ্চাদের পুরো, ঠিক আছে। আর এখানে হচ্ছে টিকিট কাটতে হবে, তোমরা 30 টাকা করে হচ্ছে ওনারা ঘোরাবেন, আর এইদিকে প্রচুর রাইডস রয়েছে, ঠিক আছে, বাচ্চারা এলেও কিন্তু খুব ভালোবাসবে। এবং এই দিকটা দেখাই,
এদিকটা হচ্ছে দেখতে পাচ্ছ যে নাগরদোলা যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে এখনো সেট হয়নি, তো সেটা সেট হওয়ার কাজ চলছে, তো তোমরা যদি কাল পরশু আসো সেট হয়ে যাবে। আচ্ছা এবারে তোমাদের বলি যে এই মেলাটা কোথায় হচ্ছে, মেলাটা চলছে হচ্ছে সিথির মোড়, অর্থাৎ বরানগরে যে সিথির মোড় সেই সিথির মোড়ে একদম যে অটো স্ট্যান্ড সেই অটো স্ট্যান্ডেই চলছে হচ্ছে এই মেলা। তো এখানে আসতে হলে তোমাদের সব থেকে বেস্ট হচ্ছে তোমরা দমদম স্টেশন থেকে অটো ধরে এই সিথির মোড় চলে আসতে পারো, অথবা শ্যামবাজার থেকে তোমরা বাসে করে যেটা হচ্ছে বিটি রোড অর্থাৎ শ্যামবাজার থেকে যেটা ডানলপের দিকে যে বাসগুলো যাচ্ছে সেটা ধরেও তোমরা এখানে চলে আসতে পারো। তো এর নিয়ারেস্ট হচ্ছে মেট্রো বা রেল স্টেশন, সেটা হচ্ছে দমদম, দমদম থেকে তোমরা অটো করে অথবা রিক্সা করেও কিন্তু এখানে খুব সহজেই চলে আসতে পারো। আর এই মেলা 13 তারিখ থেকে শুরু হয়েছে এবং আগামী 14 তারিখ অর্থাৎ 14ই অক্টোবর পুরো দুর্গা পুজোটাই কিন্তু এই মেলা রয়েছে। আর এই মেলাতে এন্ট্রি ফি 10 টাকা, তোমাদের ঢোকার সময়ই আমি দেখিয়ে দিয়েছি। তাহলে আর যদি কারো কোনো রকম কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্স খোলা রইলো, সেখানে কিন্তু যদি তোমরা কমেন্ট করো তার উত্তর সাথে সাথে আমি তোমাদের দিয়ে দেবো। গেম খেলতে তো তোমরা অনেকই ভালোবাসো, কিন্তু সেই পাবজি খেলা যদি মোবাইলে স্ক্রিনে অথবা কম্পিউটারে না খেলে যদি লাইভ খেলো তাহলে কীরকম লাগবে বলো তো? আর ছোটোবেলা সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনতে পারবে? একদমই পারবে এই মেলাতে এলে। তো এখানে হচ্ছে 10 পিস হচ্ছে শর্ট তোমরা নিতে পারবে 50 টাকা দিয়ে, তো একবার ট্রাই করতে পারো, বেশ ভালো লাগবে। আচ্ছা এবারে দেখাই হচ্ছে যারা বয়স্ক মহিলা রয়েছেন, মা দিদিরা রয়েছে, তাদের জন্য দেখাই এই যে প্লাস্টিকের চুবড়ি। এখানে প্লাস্টিকের প্রচুর জিনিস পাওয়া যায়, তার কারণ হচ্ছে এখানে এত রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে, বাইরে কিন্তু এত আইটেম কিন্তু তোমরা একসাথে পাবেও না একটা জায়গার মধ্যে। আর এখানে দাদারা স্টল দিয়েছে, লোকনাথ যে স্টল তোমাদের দেখালাম, প্রচুর এখানে কালেকশান রয়েছে, মানে ঘর সংসারে জিনিসের এলাহি ব্যাপার এখানে। হ্যাঁ এছাড়াও এখানে তোমরা দেখো গিফট আইটেমের মধ্যেও অনেক জিনিস পাবে, এরকম চাবি রিং রয়েছে বেশ সুন্দর সুন্দর কিউট কিউট দেখতে, যেগুলো দামও মাত্র হচ্ছে 10 টাকা করে। এরপরে তোমাদের দেখাই হচ্ছে হিজি বিজি কলকাতা, এনারা কিন্তু বেশ ইউনিক একটা প্রোডাক্ট তৈরি করেন, বিভিন্ন টি শার্ট কাপ মক এগুলোতে প্রিন্টেড কোট এনারা দিয়ে রাখেন। ঠিক আছে দেখো এই যে ব্ল্যাক টি শার্টগুলো দেখো এখানে লেখা রয়েছে, আর এই কথাটা তো খুবই সত্যি এখনকার দিনে, তাই না? সিদ্ধারা বিক্রি নেই, জানেন যে অভয়া তার শাস্তির জন্য আন্দোলন চলছে, সেখানে এটাই ট্যাগলাইন যে সিদ্ধারাকে সোজা রাখতে হবে। চলুন আজ থেকে আমরা সেই অঙ্গীকার করি। তাহলে এই মেলার ভিডিও তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর প্রচুর বড় মেলা, এক মাস ধরে আসছো, তো তোমরা এখানে চলে আসো, খুব এনজয় করবে, প্রচুর প্রচুর আইটেম, আরও অনেক দোকানও বসবে। তো প্লিজ মেলাটাকে ভিজিট করার, যদি কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও দেয়, ততক্ষণ যেন স্টে টিউন।